একটু ভিডিওটা একটু হ্যাঁ দর্শক বিশাল শৈল এটা কইছে এক কুড়ি আছে কইগুলো লো 20 কেজি নিচে টাকা কইলাম আমি নিচে টাকা কইলাম ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ বারবার ধরে নিয়ে যাচ্ছে রোজ ঘুরতে এবার জমুতুল মালুক ভরবো মাছ খুবই কি এটা এইগুলো উড়াইলো এইগুলো উড়াই উড়ানো কি হবে তোমাকে উড়াই হ্যাঁ আমার ফায়দা হইতেছে এবার যেখানে একবার যেখানে ধরেন মাছ বাস দেখো বাস লোক কি ভাতটা গেলে ভিটো গো মাছ আনতে হ্যাঁ আসবে আবার আসবে বারবার ধরে নিয়ে যাচ্ছে রোজ ঘুরতে এবার জমুতুল মালুক ভরবো মাছ খুবই কি এটা এক কুড়ি কো দেন অনেক কুড়ি ডাক্তার কে তাহলে বাজে বলে ডালি বলে ডালে দিয়ে দিন এরবে আর মাছ নাই আর মাছ আছে ওগুলো দেখে মাছ বাউ ছাগল হাজি পুকুরে তো বোঝা যায় না যে এই কটা মাছ আছে এরপর মাছ যে সব সাইজেরই হ্যাঁ কই দিও ভালো সবই ভালো এ বেশি এ দেখে যা মাছ জিওটা খেয়ে এলো রান্না শিখবো কি ছিল হ্যাঁ কালকা বুট সাইডে আমার বোন যাইতেছে গা কটায় হ্যাঁ ফ্লাইট তুই পাইবা না গিয়ে তো কথা না ফ্লাইট থেকে ফ্রেন্ডে মনে ভিডিও কল ভিডিও কথা আমরা চাইছি যে সন্ধ্যা নাগাদ বুঝে চলে যাবো অবশ্যই শুধু সন্ধ্যা রাত 3টার দিকে বাসা চলে যাবে বোগাই তিনটে বাজে এয়ারপোর্টে আগে টাইম লাগে কনফার্মেশন হয়েছে নাকি ডেট তো আগে বোধহয় টিকিট কাটছি বাসায় যাবা বাসায় যাওয়া গেলে না আবার আমরা সকালবেলা গাজীপুর যেতে না তা ভোরে গাজীপুর যাওয়ার ব্যাপার 8টা বাজে গাড়ি 6:30 7টা গাজীপুর যাওয়ার চাইলে রাতে গিয়ে দেখা করে আসবো সমস্যা নাই আমরা তো যাইতেছিলাম এত স্থির আর কি আছে 4-5 মাস পরে গিয়ে দেখা হবে সবাই তো দেখা যায় স্মার্ট লাগছে হ্যাঁ সাফরি